বিয়ের প্রথম প্রথম। হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি খুব ভালো আছি। আমার শাশুড়ি খুব ভালো রে, খুব ভালো। আমাকে একটা কিছু করতে দেয় না, কিচ্ছু না, আমি কিচ্ছু করি না তো। আমি তো সকাল 11টার সময় ঘুম থেকে উঠি, আমাকে খাইয়ে পর্যন্ত দেয়। জানিস আমি অনেক জন্মের তপস্যায় এই শাশুড়ি পেয়েছি। সবার ঘরে ঘরে যেন এমন শাশুড়ি হয়, এত ভালো শাশুড়ি আমার। অনেক পুণ্যের ফল আমার এটারে, অনেক পুণ্যের ফল। আমার শাশুড়ি খুব ভালো, খুব আমাকে খাইয়ে একটা কোনো কাজ করে আমাকে, বৌমা তুমি বসে থাকো, তুমি আমার লক্ষ্মীমন্ত বৌমা। হ্যাঁ। বিয়ের 1 বছর পর। এখন আমার শাশুড় করা বসে সারাদিন আমাকে খাটিয়ে মানে, সারাদিন উনি একটা কিছু করেন না। কতটা মেয়েদের পাপ করেছিলাম যে আমার শাশুড়ি পেয়েছি কি জানি, কুচুটি শাশুড়ি পেয়েছি, কুচুটি। সারাক্ষণ শুধু আমাকে খাটিয়ে মারছে, নিজে বসে থাকছে, একটা কোনো কাজ করে না। আমি সারাদিন খাটি, জানিস একটা কুচুটি পেয়েছি। কত জন্ম যে পাপ করেছিলাম, পাপ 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 করেছি, তাই জন্য এই শাশুড়ি পেয়েছি। কেউ যেন এমন শাশুড়ি না পায়, কেউ যেন এমন শাশুড়ি না পায়। আর বলিস না, আমি একটুও ভালো নেই, একটুও না। সারাদিন খাটি, মানে সারাদিন, জানিস তো। তবু একটু নাম করে না, জানিস। আর বাপের বাড়ি যাওয়ার নাম করে কি বলতো, মুখটা ফুলিয়ে বসে থাকবে, সবসময় মুখ ফুলিয়ে বসে থাকবে। বাপের বাড়ি যাওয়ার নাম শুনে নিজেকে কাজ করতে হবে না, মুখটা হপ করে বসে থাকবে। আমার জীবনটা শেষ হয়ে গেল রে, কি পাপ করেছিলাম।